নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি পনির পরোটা। এর জন্য আমি বেশ কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, আর এই ময়দার মধ্যে একটু জোয়ান দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো খাবার সোডা, আর লবণ তো দিতেই হবে, লবণ দিয়ে দেবো, আর দেবো একটু সামান্য পরিমাণ চিনি, আর ময়ানের জন্য সাদা তেল ব্যবহার করছি। এবার এটাকে ভালো করে মেখে নেবো ডোটাকে। এবার আমি পুরটা তৈরি করব। বাটার দিয়ে দিলাম, এবার এতে হাফ চামচ মতো হিং দেবো, দিয়ে আর একটু কসৌরি মেথি দেব। কসৌরি মেথি দিয়ে এবার 250 গ্রাম পনির আছে, সেই পনিরটাকে গ্রেট করে রেখে দিয়েছি, সেটা দিয়ে দিলাম পনিরটাকে। এবার এর মধ্যে মশলা দেব, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, আর গরম মশলা দিয়ে দিলাম, আর চিনি তো দিতেই হবে, নুন মিষ্টি দিতেই হবে, চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর লবণ দিয়ে দিলাম। এবার একটু সামান্য পরিমাণ জল দেব, ছোট 2 চামচ মতো জল দেব, কারণ জল না দিলে এই মশলাগুলো ভালো মিশবে না। এবারে ভালো করে জলটাকে শুকিয়ে নিতে হবে, আর জলটা যাতে একদম শুকিয়ে যায়, কোনো জলীয় ভাব না থাকে, এর জন্য আমি বড় চামচের 1 চামচ ছাতু ব্যবহার করলাম, তাহলে বাইন্ডিংটা ভালো আসবে। পরিমাণ মতো একটু ছাতু দিয়ে দিলাম, দিয়ে জলটাকে এবার শুকিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে, তাহলে পুরটা রেডি হয়ে গেল। পুরটা এবার ঠান্ডা করতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেছে পুরটা, ময়দাটাও মাখা অনেকক্ষণ রয়েছে। এবার লেচি করে নিলাম, নিয়ে এটাকে প্রথমে রুটির মতো বেলে নিতে হবে। প্রথমে গোল গোল, তবে যে যেরকম পারবেন ডিজাইন দেবেন, এমনি আগেও পুরটা ভরে নিয়েও বেলে করতে পারেন, তবে আমি একটু মোগলাইয়ের স্টাইলে করেছি। মোগলাই স্টাইলে করলে একটু ভাজাটাও ভালো হয়, খেতেও ভালো হয়। এর মাঝখানে পুরটা দিয়ে দিলাম, এবার এটাকে 4 ভাঁজ করে দেবো মোগলাইয়ের মতো। পুরটাকে দিয়ে দেওয়ার পর একটু জল লাগিয়ে নিতে হবে, তাহলে এটা নাহলে খুলে যেতে পারে। এবার এটা জাস্ট কিছুই না, 4 ভাঁজ করে নিয়েছি আমি। এটাকে এইভাবে ছাঁকা তেলে ভাজলেও আবার প্যাটিসের মতো খেতে ভালো লাগবে, তা অত তেল দিয়ে আমি ভাজবো না, আমি ঘি দিয়ে জাস্ট ছেঁকে নেবো। এবার এটাকে একটু বেলে নিতে হবে, একটু অল্প একটু গুঁড়ি দিয়ে এটাকে বেলে নেব। জাস্ট একটু বাড়িয়ে নিতে হবে চারদিক দিয়ে, তাহলেই হয়ে যাবে। আবার কেউ পরোটার যে চিকন পরোটা, ওরকমভাবেও বেলে নেওয়া যেতে পারে পুরটাকে ভরার পর, তবে আমি এভাবে করিনি, এরমভাবে করলে খেতে ভালো হয়, ভাজাটাও ভালো হয়। এবার এগুলোকে আমি সব ভেজে নেবো, বেশ কয়েকটা আমি করে নিয়েছি। আর এটা আমি প্রথমে আগে সেঁকে নেবো, সেঁকে নেওয়ার পর আমি জাস্ট ঘি দিয়ে, খুব বেশি ঘি দেবো না, একটু শুকনো শুকনো করেই এগুলো ভাজবো। তবে ঘি দিয়ে ভাজলে এটা খেতে ভালো হয়, ঘি বা বাটার দিয়ে, তেল দিয়েও করা যায়। একটু চেপে চেপে দিলে এগুলো ফুলে উঠবে। এটা খেতে খুব সুন্দর হয়, তবে এটার সঙ্গে তরকারি দিয়ে খেতে আমার খুব একটা ভালো লাগে না। তরকারি, আলুর দম বা অন্য কোনো নিরামিষ তরকারি দিয়েও খেতে পারেন, তবে এটা আচার দিয়ে খেতে বেশ ভালো লাগে। তা আমি একটা মিক্সড আচার দিয়ে এটা রাত্রে পরিবেশন করব। বেশ ফুলে ওঠে এবং খেতে খুব ভালো হয়। আমার হয়ে গেছে পরোটাগুলো বানানো। এইভাবে করলে ভেতরে পুরটা বেশ ভালো মতো ছড়িয়ে যায়, ভালো হয় খেতে। আমার রেডি হয়ে গেল পনিরের পরোটা, আর সঙ্গে মিক্সড আচার দিয়ে এটা আমি
পরিবেশন করব। নমস্কার, আজকে এই পর্যন্ত।